অযোধ্যা কাণ্ড। রাম, সীতা এবং লক্ষ্মণকে বনবাস থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য ভরতের বনে গমন। মাধব তীর্থের কাছে আসে যেই পথ, তাহারে দক্ষিণ করি চলিলেন ভরত। হস্তি ঘোড়া প্রভৃতি রাখিয়া সেই স্থানে অল্প লোকে গেলেন ভরত তপবনে। ভরদ্বাজ মহামণি আছেন বসিয়া, ভরত জানান তার চরণ বন্দিয়া। আমি রাজতনয়া ভরত মম নাম, লক্ষণ কনিষ্ঠ মম জ্যেষ্ঠ হন রাম। রামের উদ্দেশ্যে আমি আসিয়াছি ভ্রমণ, কহ মুনি কোথা তার পাব দর্শন। জিজ্ঞাসে মুনি তারে কেন আগমন, একেশ্বর আসিয়াছ না বুঝি কারণ। কটক সকল তুমি রাখিয়াছ পথে, কোন ভাবে আসিয়াছ না পারি বুঝিতে। ভরত বলেন আমি কপট না জানি, ধ্যান করি মুনি সব জানো আপনি। সর্বশুদ্ধ আইলে আশ্রমে হবে ক্লেশ, তে কারণে সৈন্য মম বাইরে অশেষ। সকল কটক মম সাত অক্ষরহীনী, কোন স্থানে রবে ঠাঁই ভয় করি মুনি। তোমার পীড়িতে মুনি বড় করি ভয়, অন্য সব বাইরে আছে মহাশয়। রাজ্য শুদ্ধ আসিয়াছে অযোধ্যা নগরী, রামের লইয়া যাব এই বাঞ্ছা করি। অতিশয় শান্ত সৈন্য পথ পরিশ্রমে, কোনখানে রবে ঠাই তোমার আশ্রমে। ভরতের কথা শুনি আজ্ঞা দেন মুনি, আপন ইচ্ছায় আনো যত অক্ষহীনী। দিব্যপুরী দিব আমি, দিব্য দিব বাসা, অতিথি সবার আমি পুরাইব আশা। ভরত বলে দেখি খান কত ঘর, সেবনে রাখিবে ঠাট কত বিস্তর। ভরতের কথাতে কহেন হাসি মুখে, প্রয়োজন মতো ঘর পাইবা এখুনি। কত কানিতে যান ভরত আপনি, হেতা চমৎকার করে ভরদ্বাজ মুনি। যজ্ঞশালে গিয়া মুনি ধ্যান করি বইসে, যখন যাহারে ডাকে তখন সে আসে। বিশ্বকর্মা প্রথমত হন আগুয়ান, আশ্রমে অপূর্ব পুরী করেছে নির্মাণ। মুনি বলে বিশ্বকর্মা শোনো হয় বচন, নির্মাণ করো যেন মহেন্দ্র ভুবন। 80 যোজন পরে পুরীর পত্তন, সোনার আবাস ঘর করিল গঠন। সোনার পাটিদার সোনার আওয়ারি, সোনার বান্ধিল ঘাট দিঘি সারি সারি। পুরীর ভিতর করো দিব্য সরোবর, শ্বেত পদ্ম নীল পদ্ম সবে নিরন্তর। সুবর্ণ পালঙ্ক করে রত্ন সিংহাসন, দেবকন্যা লয়ে ঠাট করিবে শয়ন। করিল সোনার বাটা সোনার দাবর, কস্তুরী কুমকুম রাখে গন্ধ মনোহর। যত যত নদী আছে পৃথিবী মণ্ডলে, যোগ বলে মুনি আনাইল সেই স্থলে। 700 নদী আর নদ যত ছিল, সেখানে প্রভাসানী যমুনা আইল। আইল নর্মদা নদী কৃষ্ণা গোদাবরী, আইল ভৈরবী সিন্ধু গোদামতি কাবেরী। সুরজ তমসা নদী আর মহানন্দ,
দর্পণে যাহার জলে পায় মুখ্যপদ, কালিন্দী পুষ্কর নদী আইল গণ্ডকী, শ্বেত গঙ্গা স্বর্গ গঙ্গা আইল কৌশিকী, ইক্ষুরস নদী আইল সুগন্ধ সুস্বাদ, মধুরস নদী আইল ঘুচে অবসাদ। দধি দুগ্ধ ঘৃত আদি রহে চারি ভিটে, ঘৃত নদী বইয়া আইসে শুধু ঘৃতে, ৭০০ নদী তথা অতি বেগবতী, আইলেন আশ্রমে আপন ভাগীরথী। ভরদ্বাস ঠাকুরের তপস্যা বিশাল, আইলেন সর্বদেব ১০ দিকপাল। দেবকন্যা লই আইল পুরন্দরে, সে কন্যার রূপেতে পৃথিবী আলো করে। হেমকূট দেখি যেন সূর্যের কিরণ, আসুক অন্যের কাজ ভুলে মুনিগণ। আইলেন কুবের ধনের অধিকারী, সোনার বাসন থালে আলো করে পুরী। সুমেরু পর্বত হইতে আইল পবন, মলয়ের বায়ুতে সবার হরে মন। আইলেন সুধাকর সুধার ধান, পরম কৌতুকে সবে করে সুরা সুধা পান। আইলেন অগ্নি আর জলের ঈশ্বর, শনি আদি নবগ্রহ সঙ্গে দিবাকর। মুরুদগণ পশুগণ যেথা যথা রয়, আইলেন সকল দেব মুনির আলয়। তম্বুরু নারদ আদি স্বর্গের গায়ক, আইল নর্তকী কত কত বা নর্তক। দেবতুল্য হইল যেন ইন্দ্রের নগরী, ভরদ্বাজ আশ্রম হইল স্বর্গপুরী। নমস্কার। জয় শ্রীরাম।